দেশের দ্রুতগতির বিদ্যুৎ চালিত গণপরিবহন মেট্রো রেলে সকাল থেকে রাত পর্যন্ত সেবা দেয়া শুরু করেছে। বর্তমানে মেট্রো রেলের MRT লাইন ৬-এর একটি প্রান্ত মতিঝিল এবং অপর প্রান্ত উত্তরায় হওয়ায় এই পথের কর্মজীবীরা যাত্রাপথে এ পরিবহনকে বেছে নিয়েছেন। গতকাল থেকে মেট্রো রেল চলাচলের সময় বৃদ্ধি করে সকাল 7:30 থেকে রাত 8:30 পর্যন্ত করা হয়েছে। টানা 13 ঘণ্টা মেট্রো রেল চলাচলের দ্বিতীয় দিন আজ। রোববার বিকেলে মেট্রো রেলের সচিবালয় স্টেশন ঘুরে দেখা যায় অফিসের ছুটি শেষে ব্যাগ হাতে অনেকেই প্রবেশ করছেন স্টেশনে। পুরুষের পাশাপাশি সমান তালে ঢুকছেন কর্মজীবী নারীরাও। শুধু কর্মজীবী নয়, এর পাশাপাশি মেট্রো রেল নেটওয়ার্কের আশেপাশে যাদের গন্তব্য তারাও এই বাহনটিতে উঠছেন। মেট্রো রেল স্টেশনের কনকর্ড প্লাজায় টিকিট কাউন্টারে রয়েছে শত শত মানুষের ভিড়। কেউ টিকিট সংগ্রহ করছেন স্বয়ংক্রিয় পদ্ধতিতে, আবার কেউ টিকিট সংগ্রহ করছেন টিকিট অফিস মেশিন থেকে। মেট্রো রেল পরিচালনাকারী কোম্পানি ঢাকা মাস র্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক MAN সিদ্দিক কথা বলে জানা যায়, যাত্রীদের ট্রেনে চড়তে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেগুলো পর্যবেক্ষণ করতে এসেছিলেন তারা। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2022 সালের 28 ডিসেম্বর মেট্রো রেলের উত্তরা স্টেশন থেকে আগারগাঁও পর্যন্ত অংশে ট্রেন চলাচল উদ্বোধন করেন। 29 ডিসেম্বর থেকে সর্বসাধারণ মেট্রো রেলে যাতায়াত করছেন। লুনা আফরোজ, ঢাকা পোস্ট।